হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, স্কয়ার ইলেকট্রনিক্স সেলস এক্সিকিউটিভ, এলিফ্যান্ট রোড শোরুম থেকে। আজকে জানাবো শার্প প্রো ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন সম্পর্কে। আমাদের ওয়াশিং মেশিনের মডেল হচ্ছে ESFW105B7PH। চলুন জেনে নেওয়া যাক শার্পের এই মডেলের ওয়াশিং মেশিনের ফিচার ও তার সুবিধা সম্পর্কে। প্রথমেই বলি শার্পের এই মডেলের ওয়াশিং মেশিনের ফিচার সম্পর্কে। শুরুতে বলি ইনভার্টার টেকনোলজি, তারপর এটা হচ্ছে PCI টেকনোলজি। এটা পাচ্ছেন 100% ড্রায়ার, আর পাচ্ছেন সুপার কুইক ওয়াশ, ড্রাই এয়ার ওয়াশ, আয়রন অপশন, স্টিম ওয়াশ, অ্যালার্জি ওয়াশ, লো নয়েজ, ফুল টাচ স্কিন, লো ভাইব্রেট বডি, স্টিম কেয়ার, অ্যাড লন্ড্রি, সুপার কুইক ওয়াশ। আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে শার্পের এই মডেলের ওয়াশিং মেশিনে সর্বোচ্চ 1400 আরপিএম আছে। 1400 আরপিএম থাকাতে এই কাপড়ের থাকা ময়লা খুব সহজেই ওয়াশ করতে সক্ষম। এই মডেলের ওয়াশিং মেশিনের ডিসপ্লে সাইডেই পাচ্ছেন এখানে পাউডার এবং ডিটারজেন্ট রাখার অপশন, যেটা খুবই ইজিলি টাচ করলে পারে এটা বের হয়ে আসবে। এখানে আপনি আপনার প্রয়োজন মতন সফটনার, পাউডার সবকিছু ইউজ করতে পারবেন। এবং এইখানে আরেকটি সবচেয়ে সুবিধা হচ্ছে প্রি ওয়াশের অপশনটা রয়েছে, যার জন্য আপনি যে কাপড়টা একটু অ্যাডভান্স ওয়াশ করতে চাচ্ছেন বা চান, সেটা পাউডারটা এখানে রেখে ওয়াশ করতে পারবেন খুবই সহজে। ইনভার্টার টেকনোলজি, যার দ্বারা 47% এনার্জি সেভ করবে। এছাড়া রয়েছে 100% ড্রাই টেকনোলজি, যার মাধ্যমে আপনি 7 কেজি পরিমাণের কাপড় একসাথে 100% পরিমাণ ড্রাই করতে পারবেন। সুপার কুইক ওয়াশের মাধ্যমে 2 কেজি পরিমাণের কাপড় 15 মিনিটের মধ্যে ওয়াশ করতে পারবেন। অ্যাড লন্ড্রি অপশনের মাধ্যমে আপনি যদি কাপড় দিতে ভুলে যান, পুনরায় অ্যাড লন্ড্রি অপশনের মাধ্যমে আপনি কাপড় অ্যাড করতে পারবেন। এছাড়া এতে ইন্টেন্সিভ কেয়ার থাকায় সিনথেটিক কাপড়গুলো খুব সহজেই ওয়াশ করতে পারবেন। এটি শুধুমাত্র কাপড় ওয়াশই করে না, পিসিআই টেকনোলজির মাধ্যমে কাপড়ে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং দুর্গন্ধ খুবই সহজে রিমুভ করতে সক্ষম। অন্যদিকে এটি আপনার কাপড়ের ডিটারজেন্ট ও পানির অপচয় রোধ করবে। এর অন্যতম সুবিধা হলো ভিতরে গিজার থাকায় আপনি গরম পানির মাধ্যমে ওয়াশ করতে পারবেন। এবং শার্প নিশ্চিত করেছে যে গ্লিটারেড ওয়াশিং পারফরমেন্স অ্যান্ড হাইজেনিক ক্লিনিং। ধন্যবাদ।